বাইকের কার্বোরেটর ভালো আছে কিনা কিভাবে বুঝবেন? আপনার কার্বোরেটর একটা হচ্ছে যদি ওভারফ্লো হয় তাহলে তো ফ্লোট পিন পরিবর্তন করলেই হয়, আর যদি জেট পিনগুলো ওয়াশ করে দেন তারপরেও যদি বাইক আপনার হচ্ছে ঠিকমতো পিক আপ না পান তাহলে এই ছিদ্রিটা চাপ দিয়ে ধরে এই ছিদ্রিতে ফু দিবেন। এইখানে যে ছিদ্রিটা দেখতে পাচ্ছেন ফু দিবেন। যদি দেখেন যে এই যে ভিতরের যে পিস্টন রয়েছে এই পিস্টনটা যদি ইজিলি উপর দিকে উঠে আবার নিচ দিকে নামে তাহলে ঠিক আছে, আর যদি না উঠে তাহলে এটা ভালোভাবে খুলে ওয়াশ করে দিতে হবে, তাহলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে আর বাইকের তখন স্পিডও অনেকটাই ভালো পাবেন।